এস মজুমদার চিরোপ্র্যাকটিক। আপনার নামটা বলেন। মোহাম্মদ সাদেকুর রহমান। ওনার বাড়ি হলো কোথায়? সুগাদি না সুগারা? আচ্ছা, সদর দক্ষিণ। উনি আমার এখানে আসেন, ওনার নাম্বার 45S1 খারাপ। ডিস্ক স্লিপ, ডিস্ক কোল্যাপস, ডিস্ক ছিঁড়ে গেছে, ডিস্ক সরে গেছে, রগে সাপ দিছে, মাংস সাপ দিছে, যেভাবে বলেন ওনার কোমর ব্যথা। কেমন কোমর ব্যথা নিয়ে উনি আসে আমার এখানে আজকে 2 দিন আগে, গতকালকে এবং আজকে আমরা 2টা চিকিৎসা দিয়েছি। 2টা চিকিৎসার পরে আপনাকে কি করেছি দেখান তো। নামেন, নিচে নামেন। হ্যাঁ নামেন, নিচে নামেন, একদম নিচে নামেন। হ্যাঁ, এটা করেছি কতবার? 50 বার। আচ্ছা, তারপরে আপনাকে নামাজ পড়তে দিয়েছি, সেটা দিয়ে 20 টাকা নামাজ পড়েছেন। তো অপর দিকে আপনার কাছে এখন কেমন লাগে? ব্যথাটা কেমন লাগে? ভালো দিকে কত পার্সেন্ট ভালো হয়েছে? এই 2 দিনে কত পার্সেন্ট? একটা ভালোর দিকে বলতে একটা পার্সেন্টেজ আছে না? হ্যাঁ, কত? 100-র মধ্যে কত? 50। আচ্ছা, আপনি 20 কিলো আমরা পেতাম না থেকে। ওকে, কারণ 2 দিনের চিকিৎসা, 2 দিনের সময় এই চিকিৎসায়, লাম্বারের চিকিৎসায় 50% ইমপ্রুভমেন্ট দেওয়া আমার মনে হয় না এশিয়াতে কেউ আছেন। গোটা এশিয়াতে 2 দিনে কেউ 50% ইমপ্রুভমেন্ট দিতে পারেন না। আমরা পেরেছি, এটাই বড় কথা। আপনার কাছে এখন আপনি খুশি নি? আলহামদুলিল্লাহ খুশি। তারপরে রুগী খুশি হলে আমাদের কিছু করার থাকে না। খোদা হাফেজ।